আমি ছাদের উপরে রঙিন মাছের হ্যাচারি করে লাভবান হয়েছি। আপনারা যারা ছাদের উপরে রঙিন মাছের হ্যাচারি করতে চান তাদের জন্য এই ভিডিওটি। আপনারা কিভাবে ছাদের উপর রঙিন মাছের হ্যাচারি বানাবেন এবং রঙিন মাছ চাষ করবেন। যদি আপনারা শিখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন বাজিয়ে রাখুন আমাদের নতুন নতুন ভিডিও পেতে।